অফিস থেকে বেরোলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সাইদুল ইসলাম তুষার আপনাদের ভাই বন্ধু। বের হলাম অফিস থেকে। এখন যাব হচ্ছে পারভেজ ভাইয়ের বাসায়, পারভেজ খালিদ। তার কাছ থেকে একটা চেন নিব। তার গিয়ার এক্স একটা বাইকের হেলমেট এবং বিভিন্ন প্রোডাক্টের পেয়ে যাচ্ছে তার। তো উনি একটা গোল্ডেন কালারের আর্কে যে চেনটা আছে, এই চেনটা নিয়ে এসেছে। আর্কের অরিজিনালটা, জাপান মেড। তো ইচ্ছা আছে চেনটাকে আমার এই বাইকটাতে ইনস্টল করার, যার কারণে চেনটা আনতে যাচ্ছি। এবং তার কাছে কিছু হেলমেটের কালেকশনও আছে। দেখি হেলমেটগুলো একটু দেখব, দেন চেনটাকে নিয়ে ইচ্ছা আছে আজকে ইনস্টল করে ফেলার। কিন্তু বিষয় হলো যে বাসার সামনের যে রাস্তাটা, গত 2-3 দিনের বৃষ্টিতে রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে। লাস্ট টাইমও যখন গেছিলাম আমি দেখালাম ওই জায়গাটা, মানে ওনার বাসার সামনের কিছুটা অংশ আসলে রাস্তার কাজ চলছে, বিভিন্ন চলছে, তো যার কারণে এটা, তো সেই জায়গাটার কাদা কাদা হওয়াটা এটাই একটা সমস্যা আর কি, এছাড়া আর কিছু না। এখন সাতবার ওখানে যেতে গেলে সেই কাদাটাকে পার হয়ে যেতেই হবে, দ্যাটস নো আদার ওয়ে। আপাতত পারভেজ ভাইয়ের বাসা থেকে চেনটাকে কালেক্ট করি, তারপরে এছাড়া আরেকটা ছোট কাজ আছে আমার। এই যে গুটলি দুটো দেখা যাচ্ছে, দুটাকে গোল্ডেন কালার করতে চাই। গোল্ডেন কালার না, মানে গোল্ডেন কালারের গুটলি আমি কিনছি অলরেডি, সেটাকে এখানে ইনস্টল করতে চাই। ভাই হ্যালো, হ্যাঁ আপনার গ্যারেজে ভাই আমি। হ্যাঁ ওকে জি। A few moments later. তাই না, এগুলি দেখি মিরপুরে গোল্ডেন কালারের পাওয়া যাচ্ছে 100-200 টাকা দাম। ইনডোরটা হচ্ছে একটু উঁচু থাকে। ওটা সরি, ইনডোরটা হচ্ছে স্টিকার না, ইনডোরটা হচ্ছে মেটাল, মানে প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, না ইন্দোর তো কিছুটা। ইনডোরটা হচ্ছে ও আচ্ছা আচ্ছা, যেমন ফুড প্যাকের এই যে এটা আপনারটাতে অ্যালয়, আমারটা এটা তো কোনটা ম্যাটার করে না। আসলে ম্যাটার করে না। স্মার্টফোন খালি বলে যে এটা হচ্ছে দেখা যায় ওটা কি দেয়, পারফরম্যান্স আর মেশিন ঠিক থাকলে সেটাই হচ্ছে কথা। না এমনি খারাপ না, না তবে স্টকের এই জিনিসটা অনেক স্মুথ, অনেক আরাম। স্টক। হ্যাঁ এটা স্টকেরটা। কি ক্লিক করছে হচ্ছে, ক্লিক করে যাবে। এটা তো এই যে বকেট না কি বলে। আমারও ক্লিক সাউন্ড না। ঠিক আছে, ওকে ভাই, থ্যাংক ইউ, খোদাফিস। আর হেলমেটটা দেখি কি করা যায়। চেনটা যখন নিয়েই ফেললাম, আমার মনে হয় এটাকে লাগিয়ে ফেলাটাই বেটার, কেননা কাঁধে করে এটাকে নিয়ে বয়ে বেড়ানোটা একটু মুশকিল। ব্যাগটা মোটামুটি ওজন হয়ে গেছে। ট্রেন আসবে, ওয়েল পাসিং। হ্যাঁ আরেকটু আগে আসলে হয়ে যেত। ইউটার্ন নিতে হবে সামনে থেকে। আর এই ইউটার্নের গ্যাপটা কই গেল? ওই যে সামনে আছে। ট্রেনটা মনে হয় অনন্তকালের জন্য ওখানে আটকে যাচ্ছিল। এদিকের রাস্তা আজকে অনেক বেশি জাম হয়ে যাবে, এটাই খুব স্বাভাবিক, কেননা বিকাল হয়ে গেছে, এখন তো সব বেড়াতে বেরোচ্ছে। 300 ফিট হলো মানুষের এখন বেড়ানোর জন্য আদর্শ জায়গা। আজকে প্ল্যান ছিল একরকম, হয়ে গেছে কিছুটা অন্যরকম। আমার দোষ না, বৃষ্টির দোষ। পুরাই অফ রোড। অবাক হয়ে এই বেচারা এত বড় একটা বক্স কাঁধে নিয়ে কীভাবে ডিউটি করে, ব্যালেন্স। শুরু হয়ে গেল সাজদের বাসার সামনে সেই
কাদাময় রাস্তা। না, আজকে গত দিনের তুলনায় কম, তবে মুখের ওই জায়গাটা অনেক বেশি ছিল। এদিকে কিন্তু অতটা বেশি নাই, তুলনামূলকভাবে এদিকে আজকে অনেক কম। শাহাদ ভাই, কিছু হয়নি। হ্যাঁ, আর এটা অরিজিনালটা জাপানি। না না, আর এই দুটো একটু লাগাই দিবেন। ধরেন, একটা হলো মিটারের প্রোটেক্টর আর একটা হলো এই যে গুটলির, এই দুটা অনেক মোটা। চেনটা বড় হচ্ছে কিছুটা, তাই তো? না, লাগে না। আগের চেনটা অনেক যথেষ্ট ছিল। শর্ট হয়ে যাবে না তো? না না, শর্ট হইব না, বরং স্যার এটা টাইনার ওই করছি। ওই দিন এটা দেখছিলেন? না, খেয়াল আবার তো অনেক লুজ। হলো ও রিং এর রোল। হ্যাঁ, অনেক লোক না হয় আমার নানা আমার কাটতেই এই মজিবাদ বা এটা হইব বলে মনে হয় না। পিছাইলে আপনি কতখানি পিছাবেন? জায়গা আছে, তাহলে আর দুই ঘর কম আছে, দুই ঘর মনে কমাইলেও দরকার না, কমাই ফেলান। দুই ঘর কমাইছি অনেক লুজ। এটা করতে গেলে চাকা সামনে আনতে হবে না একটু, আবারও দেখেন মানে এক গাঁট কাটলে পরে আপনার একটু শর্ট পড়ে যাচ্ছে। আগে করার আগে খেয়াল করা দেখেন ভালো। হালকা একটু সামনে আনতে হবে। তো দুই করা দিলে পরে অ্যাডজাস্ট থাকবো না কিছু। শুক্রবার, তারপর মোটামুটি রাস্তায় ভালোই জ্যাম আছে। শাহাদ ভাইয়ের ওখানে গেলাম, আসলে ভিডিওটা পুরো করলাম না, কেননা মনটা একটু খারাপ হয়ে গেল। আমার এই নাটের এইখানে যে দুটা গোল্ডেন কালারের যে শক অবজারভারের যে ক্যাপ দুটা হলো না, কেননা যে ক্যাপটা আমি নিয়ে আসছিলাম সেটার সাইজটা, যেটা স্টকের যেটা আছে সেটার থেকে তুলনামূলক একটু বড়, তো যার কারণে এটা হলো না। চেনটা লাগানো হয়েছে, চেনের কারণে পারফরম্যান্স, মোটা চেন যেহেতু, একটা ভালো চেনের পারফরম্যান্স তো অবশ্যই ভালো হওয়ার কথা। ইচ্ছা ছিল বাইকটাকে ওয়াশ করাবো, কিন্তু সাদাদের বাসার ওখানে এমনই কাদা যে ওখানে বাইকটা আসলে ওয়াশ করেও খুব একটা লাভ হতো না। হ্যালো, চলে আসলাম বাসায়। অকারণে অসময়ে বৃষ্টি এই গরমের মধ্যে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।